আপন মানুষগুলো যখন কষ্ট দেয় তখন যন্ত্রণাটা হৃদয়ের খুব গভীরে আঘাত করে। আপন মানুষের দেওয়া যন্ত্রণা খুব সহজে ভুলে থাকা যায় না। আর আপন মানুষেরাই জানে কষ্টটা কোথায় দিতে হয় আর কিভাবে দিতে হয়। আপন মানুষগুলো যদি বুঝতো প্রিয় মানুষকে কষ্ট দিলে তার কষ্টটা কত বেশি হয়, তাহলে আপন মানুষগুলো কষ্ট দিত না। আপন মানুষগুলো আরও গভীরভাবে ভালোবেসে বুকে জড়িয়ে নিত। আপন মানুষগুলোই কষ্টগুলো এভাবে দেয় যেভাবে কষ্ট দিলে একজন মানুষ ভেতর থেকেই একদম মরে যায়। মনে রাখবেন, রাত সবাইকে সুখ দেয় না, কারো কারো সুখ কেড়ে নেয়। রাত খুব শান্ত আর নীরব, তবুও কিছু কিছু মানুষের মনে ঝড় বয়ে যায় শুধু আপন মানুষের দেওয়া কষ্টের কারণে। রাতে সূর্য ওঠে না, তবু কিছু মানুষ দিনের চেয়েও রাতে বেশি পোড়ে। কারণ রাতের পোড়াটা এমনভাবে পুড়তে হয় যে পোড়াটা শুধু একাই পুড়তে হয়, আপন মানুষদের কারণে। রাত একা নয়, ভাঙা মন নিয়ে হাজারো মানুষ তার সাথে জেগে থাকে। আমিও তাই, আমিও রাতের সাথে জেগে থাকি, কারণ আমার আপন মানুষগুলো আমাকে যেভাবে কষ্ট দিয়েছে সেই কষ্টগুলো আমি কাউকে প্রকাশ করতে পারি না, তাই শুধু নীরব রাতকেই জানাই। রাতে তবু চাঁদ আছে, কিন্তু আমার বেদনা ছাড়া আর কিছু নেই। মন ভাঙা হাজারো মানুষকে সান্ত্বনা দিতেই হয়তো আকাশের ওই চাঁদটা জেগে থাকে। আমি চাঁদের দিকে এক পলক দৃষ্টিতে তাকিয়ে থাকি, কিছুটা কষ্ট মুছে ফেলবো বলে। কিন্তু চাঁদ আমার দিকে হেসে বলে, তোর আপন মানুষগুলোই তোর কষ্টের কারণ, আর তোর আপন মানুষের কষ্টের কারণে আমিও তোর সান্ত্বনা দিতে ব্যর্থ হই। রাতে অন্ধকার থাকে বলেই কিছু মানুষের কষ্ট বালির ছাড়া আর কেউ জানে না। সারাদিন কষ্টগুলো লুকাতে পারলেও রাতের কাছে কষ্ট কখনো লুকানো যায় না, কারণ কষ্টগুলো তো আপন মানুষের দেওয়া উপহার। রাত যতই গভীর হয় মানুষ ততই অতীতে চলে যায়, মানুষের কষ্টের স্মৃতিগুলো ততই ভেসে ওঠে। রাতের সাথে কষ্টের খুব ভালো সম্পর্ক আছে, তাই রাত আসলে কষ্টটাও চলে আসে। রাতের অন্ধকারই জীবনের শেষ কথা নয়, প্রতিদিন ওঠে নতুন সূর্য, প্রতিদিন আসে ভোর। ভোরের আলোর ছটা রাতের কালিমা মুছে দিয়ে নতুন পথ দেখায়। কিন্তু আমি সেই পুরনো পথেরই সঙ্গী, সেই পুরনো পথেই আজও একাই হেঁটে চলছি। তাই এখন ভাবি, জীবনটাকে কাঁদিয়ে ভাসিয়ে কী লাভ, তাকে তুমি হেসে উড়িয়ে দাও। আমি চেষ্টা করি জীবনটাকে হেসে উড়িয়ে দেওয়ার জন্য, জীবনে আনন্দ উপভোগ করার জন্য, কিন্তু কষ্টগুলো তো আপন মানুষেরই দেওয়া, তাই তো ব্যর্থ হয়ে যাই। রাতের বেদনাকে সঙ্গে নিয়ে চলো না, প্রত্যেকেরই জীবনে একটি অন্ধকার রাত আছে যা নীরবে নিভৃতে থেকে যায় চিরকাল, কেউ জানতেও পারে না। একাকী রাতের সবথেকে প্রিয় সঙ্গী ওই এক ফালি চাঁদ, আমিও তাকে সঙ্গী হিসাবে নিয়েছি, কিন্তু চাঁদও তো আমাকে উপেক্ষা করে, আমাকে উপহাস করে। আমার জীবনে এমন কোনো রাত নেই যে রাতে আমার প্রিয় মানুষের দেওয়া কষ্টগুলো ভুলে থাকতে পেরেছি। কখনোই প্রিয় মানুষের কষ্টগুলো ভুলে থাকতে পারি না। নিঝুম রাতের আধার ভেঙে রাতের জোনাকি দিচ্ছে আলোর ডাক, তারায় ভরা আকাশ আর এক ফালি চাঁদ কেবল আমার সঙ্গী হয়েই থাকে। তবে দূর থেকে আবার চাঁদ উপহাসও করে। আকাশ ভরা লক্ষ তারা রাতকে দেয় যখন সান্ত্বনা, রাতের মতন আমিও তখন একাকী, বোঝে না কেউ আমার বিরহ বেদনা। রাত জাগা চাঁদের আলো যখন জ্যোৎস্নার রং ধরে, আমার জীবনে কেন বারে বারে শুধু তোমাকেই মনে পড়ে, কারণ তুমি তো আমার আপনজন, আর কষ্টটা তুমি আমাকে দিয়েছ, ছেড়ে তো তুমি গিয়েছ। তবে এখন এই ভুল ধারণা নিয়ে
কেন বেঁচে আছো যে এখনো আমি তোমাকেই ভালোবাসি? তুমি যখন ছেড়ে গিয়েছো তখন তুমি তোমার সবটুকু নিয়ে গিয়েছো, কিন্তু তোমার দেওয়া সেই কষ্টের স্মৃতিগুলো শুধু আমার কাছেই রয়ে গেছে। এগুলো তুমি নিতে পারোনি। ভীষণভাবে ঘৃণা জন্মে তোমার ভালোবাসার স্মৃতিগুলো মনে পড়লে। তখন মনে হয় কি বোকা ছিলাম আমি। তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম, আর তুমি আমাকে অন্ধ প্রমাণ করে গেছো। তোমাকে ভালোবাসার পরও হাজারটা ভালোবাসার সুযোগ আমার হাতে ছিল, কিন্তু আমি সেই সুযোগ কখনো গ্রহণ করিনি। কারণ আমি তোমাতেই মত্ত, আমি তোমাতেই পাগল, আমি তোমাতেই সব কিছু খুঁজে পেয়েছি যা পৃথিবীর আর কোথাও খুঁজে পাইনি। তাই তো দ্বিতীয় কোনো অপশান খুঁজিনি। কিন্তু আমার বেলায় তুমি উল্টো করেছ। তুমি অন্য অপশান খুঁজে নিয়ে আমাকে ছুঁড়ে ফেলেছ, যার কষ্ট তুমি কখনোই বোঝনি। মানুষটি যখন নীরব পাথর হয়ে যায় তখনও কিন্তু একা হয়ে যায় না, সবার সাথেই থাকে। কেউ টের পায় আর কেউ চুপ হয়ে যায়। সবার সাথে মিশে থাকে, তার নিজের সমস্যাটুকু সে নিজেই ম্যানেজ করার চেষ্টা করে। আমিও করতে চেয়েছি হাজারবার, বারবার, তবুও ব্যর্থ হয়েছি। একসময় অভ্যাস পরিণত হয়। তোমাকে ভালোবাসতে বাসতে, তোমার সাথে কথা বলতে বলতে কখন যেন তোমাতেই একটা অভ্যাস হয়ে গেছে, যে অভ্যাস আমি আর পরিবর্তন করতে পারি না। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো। অন্যের থেকে অতিরিক্ত কিছু আশা করেছিলে, ঠিক সেজন্য। আমি তো তোমার কাছে কিছুই আশা করিনি, শুধু নির্ভেজাল ভালোবাসা, পবিত্র ভালোবাসা চেয়েছি, আর কিছুই নয়। যে মানুষটা নিজের হাসি বিক্রি করে তোমার হাসি কিনে দেয়, সেই মানুষটার হাসি কখনো নষ্ট করো না। আমার জীবনের হাসি আমি বিক্রি করেছি, তার বিনিময়ে আমি তোমাকে কিনেছি, আর এজন্যই আজ আমি নিঃস্ব হয়েছি, যা শুধু আমিই জানি। জীবনের সব কিছু পেলে জীবন হয়তো মূল্যহীন হয়ে যেত, তাই কিছু কষ্ট থাকতে হয় জীবনে। কিন্তু আমার কষ্টটা আমার ধারণ ক্ষমতার থেকেও তুমি বেশি দিয়েছ, যেটা আমি বহন করতে আজ ব্যর্থ হয়ে যাচ্ছি। নিজের চোখের সামনে সব দেখেও চুপ থাকতে হয়, উল্টে রাগ দেখায়। সব মেনে নেওয়ার পরেও প্রতিনিয়ত ঠকে যাচ্ছি তোমার কাছে, তোমার ভালোবাসার নিষ্ঠুর অভিনয়ের কাছে। আর তুমি আপন মানুষ হয়ে আমাকে এভাবে কাঁদাবে, এভাবে কষ্ট দেবে, এটা আমার কল্পনারও বাইরে। নিজের চোখের সামনে সব দেখেও চুপ থাকতে হয়, কারণ আমি আজ নিজেকে অন্ধ করে ফেলেছি। তোমার অন্ধ ভালোবাসায় আমি এতটাই মত্ত হয়েছি, তুমি কখন আমাকে কষ্ট দিয়েছ, অবহেলা করেছ, আমি বুঝতে পারিনি। তবে আজ বুঝি তোমার ভালোবাসাটা ভুল ছিল। ভালোবাসা প্রকাশ করতে নেই, যে প্রেম যত গোপন সেই প্রেম ততটাই গভীর। কিছু মানুষ জীবনে বারবার আসে না, মনে রেখো প্রিয়তমা, কিছু মানুষ জীবনে বারবার আসে না, আর যে একবার আসে তাকে আগলে রাখতে হয়, তাকে অবহেলা করতে নেই, তাহলে জীবনে কখনো সুখী হতে পারবে না। মানুষকে মানুষ হতে হয়, আর স্বভাব গুণাগুণ দিয়ে জন্মালেই কেউ মানুষ হয় না। ভালো পরিবারে ভালো বংশে জন্মালেই কিন্তু ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষের অনেকগুলো দিক থাকে যেগুলো তোমার জানা নেই। মানুষ নিজের প্রয়োজনে অন্যের জীবনে আসে, অন্যের জীবন এলোমেলো করে নিজের সুখ কুড়িয়ে নিয়ে চলে যায়। তুমিও ঠিক তাই গিয়েছ। জীবনের সুখ চাইতে দুঃখের পরিমাণটা এতটাই বেশি। সুখগুলো কবে এসেছিল আমি সেই দিন তারিখটাই ভুলে গেছি।